A S Mojumder Chiropractic. কি নাম আপনার? আবুল হোসেন সাহেব। উনি আছেন সমবায় ব্যাংকে, সম্ভবত কুমিল্লা কেন্দ্রীয় সমবায় ব্যাংকে। ওনার হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং প্লাস 3+। উনি আসলে অনেক জায়গায়, কতদিন যাবত? প্রায় দেড় মাস যাবত উনি অনেক জায়গায়, অনেক হাসপাতালে দেখাইছেন, ঘুরছেন, এবং সবাই ওনার রিপোর্ট দিচ্ছে কোমরে। ওনার কোমর খারাপ, কোমরে অপারেশন করতে বলা হয়েছে, তাই না? কোমরে অপারেশন করতে বলা হয়েছে লাম্বার ডিস্ক প্রলাপস। কিন্তু আমাদের এখানে আসার পর আমরা ওনার বডি চেক করি। বডি চেক করার পরে দেখতে পাই যে ওনার হিপ জয়েন্ট খারাপ। ওনার হিপ জয়েন্টে আমরা দ্বিতীয় দিন চিকিৎসা করেছি। আজকে 3 নাম্বার দিন। আজকে 3 নাম্বার দিন। এখন এই 3 নাম্বার দিনে আপনি কতটুকু ভালো আছেন? আগে থেকে আমাদের অনেক ভালো। অনেক বলতে একটা পরিমাণ আছে না, 100 এর মধ্যে কত? 70 ভাগ। 100 এর মধ্যে 60-70 ভাগ ভালো আছেন উনি। একটু এই কাজটা দেখাও। সোজা উপর উঠবে। নিচে চাপ দিয়ে উপর করুন। আমি করবো না, একটু করে একটু করে এই তো কাইট শুনে আর এই পরে ভাই তো নরম রাখুন, বডি নরম। Kite. Hey. Udah tuh? Udah. এদিকে নাও। এবার আপনার কিভাবে অসুবিধা হতো সেটা দেখেন তো। এখন আলাদা কোনো সমস্যা নাই বলতে এই মুহূর্তে কোনো সমস্যা নাই। ওনার আরো 2-3টা চিকিৎসা লাগতে পারে, সেটা আমরা ওনাকে 10 দিন 15 দিন পর দিব। তো অপরদিকে আপনি যে এখানে আসার পর যে আমরা আপনাকে চিকিৎসা দিলাম, অ্যাডজাস্টমেন্ট করলাম, ওষুধ কমাই দিলাম, সব ওষুধ বাদ দিয়ে দিলাম, এটা আপনি খুশি কিনা? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব খুশি।
তো আপনার এখানে এসে আমি খুব খুশি হয়েছি এবং অনেক উপকৃত হয়েছি। আমি আগে হাসতাম পারতাম না, এখন আল্লাহ থেকে খুব হাঁটা চলা করতে পারি। আগে থেকে 60-70 ভাগ আমি ভালোই মানে আগে 1 মিনিটও হাঁটতে পারতেন না, এখন কতটুকু হাঁটতে পারেন? আমার পায়ে এখানে ধরতো, আমি বসে যাইতাম, আমি বসে যাইতাম। সমস্যাটা হচ্ছে এখানে যখন একটা দিন তখন আপনাকে বসে যেতে সমস্যাটা এই জায়গা হতো, আমি বসে যাইতাম। আল্লাহ চাইতো ইনশাআল্লাহ আমার এখানে আসতে অনেক উপকৃত হয়েছি। আল্লাহ দিলে খুবই ভালো আছি ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ। আমরা ওয়েবসাইটে ওনার নাম্বার দিয়ে দিব, আমরা প্রত্যেক রোগীর নাম্বার দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখবেন সেটা যদি কোনো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করার আগে রোগীদের সাথে আলাপ আলোচনা করবেন, করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। খোদা হাফেজ।